আজকের রেসিপিতে আছে ছানার সন্দেশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হচ্ছে ছানার সন্দেশ, খুব অল্প সময় অল্প উপকরণে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। চলুন রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে ছোট্ট একটা বাটি নিয়েছি, আর এর মাঝে 1 টেবিল চামচ পানি দিয়েছি এবং 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে শুধু লেবুর রসটা দিলেও পারেন। তো চুলায় এবার আমি গরুর তরল দুধ 1 কেজি জাল করতে শুরু করেছি। আর যে পর্যায়ে থকবক জাল উঠতে শুরু করেছে ঠিক তখনই আমি এই ভিনেগারগুলো দিতে শুরু করেছি। তবে একটু একটু করে দিচ্ছি। তো 1 মিনিটের থেকেও কম জাল করে নিতে হবে। এখানে বেশি জাল করলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে। এবারে একটা ছাঁকনির মাঝে নিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়। আর হালকা একটু চেপে চেপে পানিগুলো সম্পূর্ণ বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেকটাই নরম হয়েছে, বোঝা যাচ্ছে। তো এবার আমি চুলায় চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে 1 চা চামচের মতো ঘি দিয়ে দিয়েছি এখানে। আর যে ছানাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এবারে আমি এখানে কিছু চিনি অ্যাড করব। তবে মিষ্টিটা যদি কেউ বাড়িয়ে খেতে চান সে বাড়িয়ে দিবেন। তবে এখানে মিষ্টিটা কম দিলে বেশি টেস্টি হয় ছানার সন্দেশ। 2 টেবিল চামচ চিনি দিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি এবং সামান্য পরিমাণের এলাচের গুঁড়ি দিয়েছি। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিয়েছি। সব উপকরণগুলো একসঙ্গে যে পর্যায়ে দেওয়া হয়ে গেছে ঠিক তখনই আমি আলতো হাতে নেড়ে নিচ্ছি। তবে অবশ্যই চুলার জালটা লো ফ্লেমে রাখতে হবে। এখানে বেশি জোরে জাল করলে ছানাগুলো শক্ত হয়ে যাবে। তো সন্দেশটা তৈরি করতে বেশি একটা ভালো হবে না, যার কারণে চুলার জালটা একেবারেই লোতে রেখেছি। আর আস্তে আস্তে আলতো হাতে বরাবরই নেড়ে যেতে হবে। তো এখন এক পর্যায়ে এসে কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন ঢেলে নিচ্ছি। এবার আস্তে আস্তে চেপে চৌকা একটা শেপ করে নিব সাইজ করে। তবে অনেকে হয়তো মনে করেন এরকম হলুদ রং হয়ে গেল কেন, ছানাটা তো সাদাই ছিল। তো ফ্রাই প্যানে আমি আগে তরকারি রান্না করেছিলাম, তো ধোয়ার পরেও হলুদ হলুদ রংটা রয়েই গেছিল, যার কারণে এরকম হয়ে গেছে। তবে অবশ্যই ছানাটা ছেট করে কিন্তু 1 ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। তো আমার 6 টুকরা হয়েছে এখানে, খুব মজাদারও হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছে। এবারে আমি কিছু কিশমিশ দিয়ে এখানে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটি বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।